আসসালামু আলাইকুম, ক্যামেরা স্কোয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আরেকটি ভিডিও এখন আনবক্সিং করব। দেখেন এই প্রোডাক্ট আনবক্সিং করব, সেটা হচ্ছে গিয়ে হলিল্যান্ডের লার্ক A1। এটা বাংলাদেশের মধ্যে এখন কিন্তু আপনার হলিল্যান্ডের লার্ক M2 আর এই যে নতুন এটা আসছে, এটা কিন্তু মোস্ট পপুলার একটা মাইক্রোফোন। আমরা একটু মাইক্রোফোনের কোয়ালিটিটা চেক করব যে সাউন্ড কোয়ালিটিটা কীরকম। চলুন আমরা একটু ভিডিওটা দেখি, ক্যামেরাটা নিয়ে আসুন কাছে, আমরা একটু আনবক্সিং করি। এটা সেল করা হয়েছে, আসলে এটা ভিডিও করা হয় নাই, তাই ভাবলাম একটা ভিডিও করে ফেলি, যে আমরা একটু সাউন্ড কোয়ালিটি চেক দিই, আপনারাও শুনেন। এটা অফিসিয়াল 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছে, অ্যাভেলেবেল এটা আছে আমাদের শপে। এটা মূলত হলো গিয়ে যারা স্মার্টফোন ইউজ করেন বা আইফোন ইউজ করেন, তাদের জন্য ছোটোর মধ্যে সব থেকে মানে বাজেট ফ্রেন্ডলি একটা মাইক্রোফোন। দেখেন সুন্দর একটা ব্যাগ দিয়ে দেওয়া হয়েছে, হলিল্যান্ডের ট্যাগ করা। এটার মধ্যে আসলে কি কি আছে একটু দেখি। আচ্ছা, দুইটা উইন্ডশিল্ড দেওয়া আছে, একটা চার্জিং কেবল দেওয়া আছে, আর এখানে আছে হচ্ছে মূল ডিভাইসটা। এটা হচ্ছে একটা রিসিভার, দুইটা ট্রান্সমিটার পেয়ে যাবেন। খুব সুন্দর একটা বক্স। নিয়ে আসেন ভাইয়া। এই যে, এটা ম্যাগনেট সিস্টেম। আমার এই ডিভাইসে লাগবে, অফ করেন। কেমন আসে দেখি। হ্যালো মাইক্রোফোন টেস্টিং, হ্যালো চেক, হ্যালো হ্যালো, হ্যালো চেক, হ্যালো হ্যালো, হ্যালো সাউন্ড চেক, হ্যালো হ্যালো। হ্যালো মাইক্রোফোন টেস্টিং, হ্যালো চেক, হ্যালো হ্যালো, হ্যালো চেক, হ্যালো হ্যালো। সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো। হ্যালো মাইক্রোফোন টেস্টিং, হ্যালো চেক, হ্যালো, শুনতে পাচ্ছেন সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো। হ্যালো হ্যালো, হ্যালো সাউন্ড চেক, হ্যালো, ডাইরেক্ট র শোনাইলাম আপনাদের আমি। হ্যালো মাইক্রোফোন টেস্টিং, হ্যালো চেক, হ্যালো সাউন্ড চেক, হ্যালো হ্যালো, 1 2 3 4 5 6 7 8 9 20, হ্যালো চেক। লার্ক A1, লার্ক A1 সাউন্ড কোয়ালিটি চেক। তো এটা যদি নিতে চান আসলে আমাদের দোকানে আসলেই আপনি নিতে পারবেন, আর সে আপনি যারা কুরিয়ার নিতে চান তারা আমাদের নাম্বারে কল দিবেন, কুরিয়ারে কনফার্ম করুন, পাঠিয়ে দিব। দোকানের অ্যাড্রেস লেভেল 1, ব্লক বি, শপ নাম্বার 18, বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। শপ নেম হচ্ছে ক্যামেরা স্কোয়ার। লার্ক A1, 7,500 টাকা প্রাইস। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।